আজকে আমি পুঁই শাক দিয়ে ডাল রান্না করব। তো পুঁই শাক দিয়ে ডাল রান্না করার জন্য প্রথমে আমি পুঁই শাকগুলো কেটে নিয়েছি। এবার এখানে আমি মিক্সড ডাল নিচ্ছি। এখানে আপনারা সিঙ্গেল ডাল নিতে পারেন, এক রকমের ডাল দিয়েও এটা রান্না করা যায়। তো এখানে আমি মিক্সড ডালটাই নিচ্ছি। তারপরে একটা প্রেসার কুকার বসিয়ে দিলাম। এখানে এবার ডালগুলো আমি সিদ্ধ করতে দিয়ে দিব। ডালগুলো দিয়ে দিলাম। এবার অল্প পরিমাণ জল দিয়ে দিব সেদ্ধ করার জন্য, যেন ভালোভাবে সেদ্ধ হয়ে যায়। হলুদ গুঁড়ো, লবণ দিয়ে দিলাম। এবার পুঁই শাকগুলো দিয়ে দিব, একসাথে ডালের সাথেই সেদ্ধ হয়ে যাবে। এবার এখানে আমি কাঁচা পেঁয়াজ কুচি, কাঁচা লঙ্কা, ব্রাউন ফ্রাই করে নেব। পেঁয়াজ ভাজাগুলো এখানে আমি দিয়ে দিয়েছি ডালের মধ্যে। ভালোভাবে মিক্স করে নেব। এখানে জিরে গুঁড়ো দিয়ে দিলাম 1 চামচ। ভালোভাবে মিক্স করে নেব। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করে দিন।